সন্ধ্যায় লাবণ্য বসে পুকুর পাড়ে রামু দাদু পুরনো গল্প বলছেন। এই পুকুরটার নিচে একটা মস্ত বড় গুহা আছে। শুনেছি সেখান দিয়ে নাকি একদিন এক পরী আইছিল। সত্যি দাদু? পরী কেমন ছিল? চুল তার রূপোর মতো চকচক করে, চোখে তার নীল আকাশ। বলে গেল চাঁদের বনে আবার দেখা হবে। চাঁদের বোন? সেটা আবার কোথায়? মানুষ জানে না, জানলেও যেতে পারে না। কিন্তু কেউ ডাকলে, কেউ যদি মন থেকে চায়। একটা হালকা বাতাস বইতে থাকে, পেছনে গাছ থেকে যেন হাসির আওয়াজ উঠে আসে। লাবণ্য ঘুমিয়ে পড়ে। স্বপ্নে সে দেখতে পায় একটি ঘন বন, ঝলমলে আলোয় ভরা। একজন পরী তার দিকে হাত বাড়ায়। তুমি কি আমাকে সাহায্য করবে লাবণ্য? কে তুমি? আমি রায়না। পরীদের জগতে এখন বিপদ, কেবল তোমার সাহায্যই পারে আমাদের রক্ষা করতে। লাবণ্য ভয় পেয়ে যায়, কিন্তু পরীর চোখে এক ধরনের দুঃখ দেখে। লাবণ্য সকালবেলায় পুকুর পাড়ে গিয়ে দাঁড়ায়। হঠাৎ করেই পানিতে ঘূর্ণি তৈরি হয়। সে টেনে নেয় অন্য জগতে, চাঁদের বনে। আমি কোথায়? চাঁদের বনে। এখানে রাত চিরকাল থেকে যায়, কিন্তু আলো ফোরায় না। আমাদের বন দখল করে নিয়েছে এক অসম্ভব ছায়া। রাজা এসে দুর্কণ্ঠে বলে, আমরা আমাদের জাদু হারিয়েছি। মানুষের সাহায্য ছাড়া আমরা হারিয়ে যাব। রায়না ও লাবণ্য একসাথে ঘুরে বেড়ায় বনের বিভিন্ন জায়গায়। হঠাৎ চারিদিক অন্ধকার হয়ে আসে। ছায়া ভয়ঙ্কর কণ্ঠে, মানুষ নিয়ে আসলে এরা তো শুধু ধ্বংস করে। মানুষই পারে ভালোবাসা দিয়ে জাদু ফিরিয়ে আনতে। জিনরা উঠে আসে গাছের ফাঁক থেকে। ছায়াকে হারাতে হলে ছায়া একাই বলিদান। সবাই চুপ করে আছে। রায়নার চোখে জল চলে আসে। আমি নিজেকে দিচ্ছি এই বনের জন্য, কিন্তু আমার শরীর নয়, আমার স্বপ্ন। স্বপ্নই আমাদের শক্তি। তুমি যদি তোমার মানুষ স্বপ্ন এখানে দাও, ছায়া দুর্বল হয়ে যাবে। লাবণ্য চোখ বন্ধ করে চারপাশে আলো ছড়িয়ে পড়ে। ছায়া অন্তর্ধান করে মিলিয়ে যায়। তুমি ফিরে যেতে পারবে না, কিন্তু তুমি এখন আমাদের মাঝে আমাদের নায়িকা। 10 বছর পর একটি ছোট্ট মেয়ে, লাবণ্যর বয়সের মতো, বসে পুকুর পাড়ে। রামু দাদু আবার গল্প বলছেন। এক মেয়ে ছিল, একদিন পুকুরে এসে হারিয়ে গেল। কেউ বলে সে পরী হয়ে গেছে। তার নাম ছিল লাবণ্য। পুকুরে এক ঝলক রূপালি আলো। পানিতে দেখা যায় রায়না ও লাবণ্য পরীতে পরিণত হয়ে একসাথে উড়ে যায়। চাঁদের বোন। লাবণ্য একা বসে আছে একটি ফুল গাছের নিচে। লাবণ্য, তুমি এখনো কাঁদো? না, আমি কাঁদি না, আমি দেখি স্বপ্ন। যতদিন মানুষ স্বপ্ন দেখে, আমরা ততদিন বেঁচে থাকি। আকাশে বিশাল চাঁদ উঠে আসে। ধীরে ধীরে পদ্মা নামে। পরীদের জগৎ আমাদের কল্পনা হলেও এর আলো আমাদের হৃদয়ে গভীরে রয়েছে।